তো হ্যালো এভরিবাডি, কেমন আছেন সবাই? সো আজকে আমি এখন আমার গেমটা আবার শুরু করতে যাচ্ছি। আমি এখন দরজাটা খুলে গাড়ির ভিতরে বসে তারপর গিয়ারে চাপ দিয়ে গাড়িটাকে এখন ডান পাশ দিয়ে কেটে নিয়ে বেরিয়ে যাব। সো নর্মালি প্রথমে যদি একটা কিছু পরে যায় গাড়ি থেকে তাহলে কিন্তু আমার পয়েন্ট কমে যাবে। সো অলরেডি আমার একটা পয়েন্ট কমে গেছে। তো আমি এখন যাচ্ছি সোজা রাস্তায়। সামনে একটা প্ল্যান আছে, আমার প্রথম প্ল্যানটা আমি সাকসেসভাবে করতে চাই। ওকে গায়েস, আমি আমার প্রথম প্ল্যানটা করে ফেললাম গায়েস। আমি প্রথম প্ল্যানটা করে ফেললাম অ্যান্ড দ্বিতীয় প্ল্যান করে ফেললাম। ও মাই গড গায়েস। সো আমি এখন দ্বিতীয় প্ল্যান করে ফেললাম অ্যান্ড হচ্ছে আমি ইন্ডিকেটার দেবো ডান পাশে দিয়ে এখন ডান পাশে চাপবো। সো যেহেতু একটু রাস্তাটা একটু আঁকাবাঁকা, সাবধানে যেতে হবে, রাস্তাটা এতটাও ভালো না। সো আমি ধীরে ধীরে যাব। আমার এখানে ইন্ডিকেটরটা বন্ধ করে আমি বাম পাশে ইন্ডিকেটর দিয়ে আমি আমার 3 নাম্বার প্ল্যানটা সাকসেসভাবে করার চেষ্টা করবো গায়েস। তিন নাম্বার গায়েস, তিন নাম্বারটা হয়ে গেছে। 3 নাম্বারটা হয়ে গেছে। ওহো, একটা বেচালা পড়ে গেলাম। এখন আমার গাড়ির গিয়ারে উল্টা চাপ পড়ে গেছে গায়েস। আমি আমার ব্যাক গিয়ারে চাপ দিয়ে দিয়েছিলাম, সো গাড়িটা নিচে চলে গেছিলো। অ্যান্ড দেন আমি আবার সোজা রাস্তায় যাচ্ছি। আমার রাইট চিহ্ন আমাকে দেখাচ্ছে যে আমার 4 নাম্বার প্ল্যানটা খুব কাছে আছে। আমি এখন যাচ্ছি 4 নাম্বার প্ল্যানের কাছাকাছি। সো আইসা পড়ছি, ফুল গিয়ারে যাচ্ছি গ্যাস। 4 নাম্বার প্ল্যান ইজ কমপ্লিট। সো 4 প্ল্যান ইজ কমপ্লিট। এখন আমাকে একটু স্টপ নিতে হবে, এখানে একটু বিরতি নিতে হবে, কারণ এখানে একটা হরিণ আছে, হরিণটা রাস্তা পার হবে। সো আমি রাস্তা পার হতে দিচ্ছি হরিণটা রাস্তা পার হলো। অ্যান্ড দেন আমি আবার শুরু করলাম আমার যাত্রা। সো ধীরে ধীরে সুন্দরভাবে চালানো দরকার, কারণ গাড়ি তো চালালে হইব না ভাই। আমার মনে হয় আমি ভুল রাস্তায় চলে গেছি, কারণ আমার রাইট চিহ্ন আমাকে দেখাচ্ছে যে আমার রাস্তা হচ্ছে বাম পাশে, আমি ডান পাশে চলে গেছিলাম। তো এখন আমি আমার বাম পাশে গাড়িটা ঢুকানোর চেষ্টা করবো। তো একটু ব্যাক গিয়ার দিয়া বাম পাশে আবার যাওয়ার চেষ্টা করতেছি। সো গাইস, আমি এখন ফুল ব্রেকে ফুল গিয়ারে বাম পাশে যাচ্ছি। সো বাম পাশে আমার আরেকটা প্ল্যান সাকসেসভাবে করতে যাচ্ছি গাইস। এই প্ল্যানটা সাকসেসভাবে করতে যাচ্ছি। ওকে গাইস, আমি এই প্ল্যানটা সাকসেসভাবে করে ফেললাম। বাট রাস্তাটা আমি ভুল করে স্পিড বাড়িয়ে দিয়েছিলাম। তো ভুল করে যদি পড়ে যেতাম তাহলে হয়তো আমি এতক্ষণে ওই পানিতে পড়ে যেতাম, নদীতে পড়ে যেতাম। সো গাইস, আমি একটু সাবধানে যাব। রাস্তাটা এতটা ভালো না, এখন বৃষ্টি পড়তেছে, তো রাস্তাটা স্লিপ করবে স্বাভাবিক। তো আমি আমার 6 নাম্বার প্ল্যান করে ফেললাম। অ্যান্ড দেন আস্তে ধীরে